নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি বার্গার বানানোর জন্য আমি প্রথমে বানিয়ে নেব আলু টিক্কি। এর জন্য কড়াইতে সাদা তেল দিয়ে 1 চামচ মতো বাটার দিয়ে দিলাম। এরপর তেল গরম হলে দেব গাজর, বিনস আর ক্যাপসিকাম কুচি। সবজিগুলো কিছুটা সময় নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এরপর এতে দেব আদা কুচি আর রসুন কুচি। আদা রসুন দিয়ে কিছুটা ভেজে নিয়ে এতে দেব আমি পেঁয়াজ কুচি। সমস্ত সবজি ভাজা হয়ে গেলে দেব সেদ্ধ করে রাখা আলু সেদ্ধ দিয়ে নাড়াচাড়া করার পর দিয়ে দেব নুন, গোলমরিচ গুঁড়ো আর দেব ভাজা জিরে গুঁড়ো। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে এই সেদ্ধ করা আলুটা আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বার করে ভালোভাবে একটু মাখিয়ে নিয়ে গোল গোল করে আলু টিক্কি বানিয়ে নেব। দেখুন টিক্কিগুলো এতটা মতো মোটা হবে। এরপর একটা ব্যাটার বানিয়ে নেব। দিলাম ময়দা, কর্নফ্লাওয়ার আর নুন, জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এরপর আলু টিক্কিগুলো এই ব্যাটারে চুবিয়ে এরপর ব্রেড ক্রাম্বসে মাখিয়ে কড়াইতে তেল গরম করে একে একে ভেজে নেব। আলু টিক্কি ভাজা হয়ে গেলে নিয়ে নেব বার্গারের বানগুলো, যেটা আমি মাঝখান থেকে কেটে নেব ফার্স্টে। এইভাবে 2 ভাগে ভাগ করে নিয়ে কড়াইতে একটু বাটার দিয়ে বানগুলো একটু করে সেঁকে নেব। এইভাবে চেপে চেপে সেঁকে নিয়ে বার্গারটা আমি তৈরি করে নেব। একটা প্লেটে বার্গারের একটা অংশ রেখে তাতে দিয়ে দেব মেয়োনিজ। মেয়োনিজ দেওয়ার পর দেব লেটুস পাতা, দেব আলু টিক্কি। এরপরে আমি কিছু সবজি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব, ক্যাপসিকাম, স্লাইস করে কাটা টমেটো আর রিং করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। এর উপর স্লাইস চিজ আর বার্গারের ওপরের অংশটা। একটা টুথপিক গেঁথে দিলাম। তৈরি হয়ে গেল আমার ভেজ বার্গার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সবার সাথে করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ। Can anybody out there